হ্যালো এভরিওয়ান, দিস ইজ মৌমিতা। ওয়েলকাম অল অফ ইউ টু মাই চ্যানেল। গত 20 ফেব্রুয়ারি তোমার পিএসসির ওয়েবসাইটে জানানো হয়েছে ডব্লিউবিপিএসসি যে ক্লার্কশিপের পরীক্ষাটা হয়েছিল 2019 তার সম্পর্কে একটা আপডেট। সেটা হলো যে এদের যে নন জয়নিং ছিল, নন জয়নিংয়ে কি দেখা গেছিলো যে ইউআররা যতজন মোটামুটি টাইপিংয়ে পাস করেছিল তারা সবাই চাকরি পেয়ে গেছিলো নন জয়নিং থেকে। তো বাদ বাকি আবার ফার্দার যেরকম ডিপার্টমেন্ট জানিয়েছিল যে 31শে ডিসেম্বরের মধ্যে পিএসসি জানিয়েছিল ডিপার্টমেন্টগুলোকে রিপোর্ট করতে হবে কি কত কি ভ্যাকেন্সি আছে। তো তার মধ্যে ফার্দার আবার ইউআরের ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছে এবং তার জন্য নতুন করে 120 জনকে টাইপিংয়ের জন্য ডেকেছিল। তো আমরা দেখতে পাচ্ছি তাদের টাইপিংয়ের ডেট দিয়েছে। ফার্স্টে ডেটটা বলে দিই কবে কবে হবে। মার্চ মাসের 4, 5, 6, 7 এই 4 দিনে তোমার টাইপিং টেস্ট হবে, ঠিক আছে। এরপর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে 120 জনের মধ্যে ডকুমেন্ট সাবমিট করেছে মাত্র 61 জন। হ্যাঁ, তার মানে ভাবো যে এই 61 জনের মধ্যে যারা টাইপিংয়ে পাস করতে পারবে, আমি আশা করছি সবাই পাস করতে পারবে। আগের থেকে জেনে গেলে প্র্যাকটিস তোমরা নিশ্চয়ই আগের থেকে করছো এবং এ কদিন আশা করি করলে যেটুকু রিকোয়ারমেন্ট থাকে খুবই কম, ওটা হয়ে যাবে। তো আমার মনে হয় এর মধ্যে ম্যাক্সিমাম 90%-এর বেশি লোকজন চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। এসসি এসটি হয়তো এখনো লিস্টে আছো, কারণ এসসি তো দেখলাম 125 নাম্বার অবধি লাস্ট নেমেছিল, তারপরে হয়তো নামতে পারে, কারণ কতটা কি ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছে এরপর সেটা যখন লিস্ট বেরোবে, ওয়েটিং ফাইনাল লিস্টটা বেরোবে তখন বোঝা যাবে। হয়তো একসাথে পাঞ্চ করে বের করবে এদের টাইপিং হয়ে গেলে কতগুলো ইউআর, কতগুলো এসসি এসটি ওবিসি যা যা আছে, যতগুলো রিপোর্ট হয়েছে ক্লার্কশিপের ভ্যাকেন্সি ততগুলো জয়েন করে দেবে, দিয়ে নতুন যে ক্লার্কশিপের পরীক্ষা হবে তারপর থেকে ভ্যাকেন্সিগুলো কাউন্ট হবে, ঠিক আছে। তো এই 61 জন কিন্তু তোমরা ভালো করে মানে টাইপিংটা প্র্যাকটিস করো এবং সবাই টাইপিংটা পাস করে যাও, ম্যাক্সিমাম লোকে কিন্তু চাকরি পেয়ে যাবে। কারণ পিএসসি হয়তো অত বোকা নয়, জানে যে একটু বেশি লোককেই ডেকেছিল, এত বছরের মধ্যে অনেকে হয়তো চাকরি পেয়ে গেছে বা আরও নানান কারণ থাকতে পারে। 120 জন যে ডকুমেন্ট সাবমিট করবে না সেটা পিএসসি জেনেই হয়তো বেশি লোককে ডেকেছিল, কিন্তু তা বলে এত ড্রাস্টিক্যালি লো, মানে হাফ জন ডকুমেন্ট সাবমিট করেছে, এতজন কি মানে 59 জন কি তার মানে চাকরি পেয়ে গেল? এর মধ্যে বিভিন্ন হতেই পারে হয়তো। যাই হোক, তো যারা আছো তাদের কিন্তু চান্সটা অনেক বেড়ে গেল, ঠিক আছে। তো পরীক্ষার ডেটটা অ্যানাউন্স হয়েছে, তোমরা অফিসিয়াল সাইটে গিয়েও দেখে নিতে পারো, বা আমি বলে দিলাম, বা কার কবে হবে সেটা তো তোমরা দেখতেই পাবে। তো তোমরা ভালো করে এর মধ্যে টাইপিংটা প্র্যাকটিস করো, করে আপাতত তোমরা টেস্টটা সাকসেসফুলি দিয়ে দাও, তারপর দেখতে থাকো কি কি হয়। আর তার সাথে যে আপকামিং পরীক্ষাগুলো আছে, যারা যারা তোমার এই ওয়েটিং লিস্টে আছো নিশ্চয়ই তোমরা ফুড এসআইও দেবে, তোমরা অন্যান্য আরবার পরীক্ষাগুলোও দেবে, এবং তোমাদের তো বলছি বাই চান্স যদি ওয়েটিং লিস্ট থেকে কারো নাও হয়, এই যে আবার ক্লার্কশিপে তো তোমরা তো অনেক ভালো র্যাঙ্ক করবে, কারণ তোমরা অলরেডি একটা প্রসিডিওরের মধ্যে 3টে রাউন্ড পাস করে আছো, সেই এক্সপিরিয়েন্সটা আছে। এবং বলছি শোনো, যে এই যে ক্লার্কশিপের পরীক্ষা বা মিসেলেনিয়াস যাই হবে না কেন, এইটার কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস খুব শর্ট টাইমের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, যেটা আগেরবার অনেকটা টাইম লেগেছিলো, এবার কিন্তু সেটা হবে না। তো যাই হোক, সেটা পরের কথা। আগে এখন তোমরা সাকসেসফুলি এই টাইপিং টেস্টটা কমপ্লিট করো এবং তারপর বাকি পরীক্ষাগুলো দাও, এবং লেটস সি কি হয়, দেখতে থাকো। ঠিক আছে, চলো, সবাইকে বেস্ট অফ লাক। থ্যাংক ইউ, হ্যাভ আ গুড ডে।